নমস্কার বন্ধুরা, আমি তিতলির লাইভ ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি। এবং এই সুস্থ থাকার ও ভালো থাকার জন্য আজ আমি আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটি মহৌষধি তৈরি করে দেখাবো। বর্তমানে বর্ষাকাল এবং আসন্ন শীতকালে বাড়ির বড় ছোট এবং আপনার আমার সবার প্রায় গলা খুসখুস, বুকে কফ জমে যাওয়া, শুকনো কাশি কিংবা অ্যালার্জি, সর্দি, গলা ব্যথা প্রভৃতি আমাদের জীবিকাতে ব্যাঘাত ঘটায়। বন্ধুরা, আজ আমি তাই আপনাদের এই সমস্যার সমাধান করার জন্য একটি 100% কার্যকরী গুরুত্বপূর্ণ মহৌষধি বানিয়ে দেখাচ্ছি, যেটা আপনারা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। আর আমি যা যা উপকরণ এখানে ব্যবহার করব সকলের বাড়িতেই খুব সহজভাবেই পাওয়া যায়। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভীষণ ভালো লাগবে এবং ভীষণ উপকারে আসবে। আমি নিজে বানিয়ে খেয়ে এটা উপকার পেয়েছি। বন্ধুরা, এই কার্যকারী রেমেডিটি তৈরি করার জন্য লাগছে এখানে তেজপাতা, যেটা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই পাওয়া যায়। দেখুন, আমি এখানে খুব ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি তেজপাতাটিকে আমি। আর লাগছে এখানে এই যে 2 ইঞ্চি মতো আদা। তো আদাটাকে আমি প্রথমে একটা পিলারের সাহায্যে খুব ভালো করে ছালটাকে ছাড়িয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আদার টুকরোটাকে প্রথমে আমি একটু গ্রেট করে নিচ্ছি। দেখুন, এখন এই গ্রেটারটির সাহায্যে আমি আদাটিকে কিন্তু খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো আপনারা চাইলে এখানে আদার টুকরোটাকে একটু ছেঁচেও নিতে পারেন, আবার ছোট ছোট টুকরো হিসাবে কেটেও এটাতে ব্যবহার করতে পারেন। এখন গ্যাসটাকে অন করে তার মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছি। এইবার এই গরম প্যানতে আমি প্রথমে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। আবারও আমি আর 1 কাপ জল এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট 2 কাপ জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখন কিন্তু যে জলটা আমি ফুটতে ছেড়ে দিয়েছিলাম, জলটাও কিন্তু খুব সুন্দর ফুটে উঠেছে। আর এখানে আমি যে আদার টুকরোটাকে গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদাটাকে দিয়ে দিচ্ছি। এখন সমস্ত আদাটাকে আবারও 2 থেকে 3 মিনিট মতন খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, ওদিকে গ্যাস ওভেনে আদাটা ফুটতে থাক, ততক্ষণ আমি তেজপাতাগুলোকে একটু ঠান্ডা জলের মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তবে এই প্রসেসটা কিন্তু আগে থেকে করা একেবারেই চলবে না, কারণ তেজপাতার মধ্যে যে তেলটা রয়েছে, তাহলে যে তেলটা এই জলটার মধ্যে চলে আসবে, তখন কিন্তু রেমেডিটির উপকারিতাটা আমরা পাবো না। এখন জলটাকে ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখন এই ধুয়ে রাখা তেজপাতাটাকে প্রথমে হাত দিয়ে দিয়ে ছোট ছোট টুকরো করে একটু কেটে নিচ্ছি। এখন সমস্ত ধুয়ে রাখা তেজপাতাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর দেখুন, এই গ্যাস ওভেনের মধ্যে যে আদার আমি জলটা ফুটতে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আর এই সময়তেই আমি এই যে ছোট ছোট তেজপাতার টুকরোগুলোকে এই জলের মধ্যে অ্যাড করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিচ্ছি। তবে জলে দেওয়ার সাথে সাথে তেজপাতাগুলো জলের ওপরে ভেসে থাকলেও যখন এটা সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু একদম জলের তলায় চলে যাবে। তখন বোঝা যাবে যে রেমেডিটা প্রায় হয়ে এসেছে। তো বন্ধুরা, আদা ও তেজপাতা আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, কারণ আদা এবং তেজপাতার মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিবায়োটিক ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এছাড়া তেজপাতার মধ্যে রয়েছে ভিটামিন সি, ক্যালসিয়াম, যা আমাদের মাড়ির গঠন মজবুত করে আর আমাদের হাড়কেও মজবুত করে। তাছাড়াও তেজপাতা আমাদের মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে, কোলেস্টেরল কম করে, ফাঙ্গাল ইনফেকশন কমায় এবং দেহের অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করে। পেটের সমস্যা দূর করতেও কিন্তু আমাদেরকে ভীষণভাবে সাহায্য করে। তো দেখুন বন্ধুরা, এখন এই আদা তেজপাতার মিশ্রণটি কিন্তু খুব ভালো মতন ফুটতে শুরু করেছে। এই রেমেডিটাকে আরেকটু শক্তিশালী করার জন্য এখানে নিয়ে নিয়েছি 2 টুকরো দারচিনি। আর দারচিনি কিন্তু আমাদের ভীষণভাবে শরীরের জন্য উপকারী। এখন দারচিনি দিয়েও জলটাকে খুব ভালো করে আবারও আমি ফুটিয়ে নিচ্ছি। এখানে 3টে গোলমরিচ আর 3টে ফুলশুদ্ধ লবঙ্গ দিয়ে দিচ্ছি। ফুল সমেত লবঙ্গ এখানে ব্যবহার করতে হবে। দেখুন, আমি এখানে ফুল সমেত লবঙ্গই কিন্তু নিয়ে নিয়েছি। এখন লবঙ্গ দিয়েও আর গোলমরিচ দিয়েও জলটিকে আবারও 2 থেকে 3 মিনিট মতন খুব ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। এখন সমস্ত কিছু উপাদান দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিচ্ছি। আর এখানে একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি আর অল্প একটু ফাঁকাও রেখে দিচ্ছি, যাতে করে জলটা আমার উপচে বাইরে না পড়ে যায়। এইভাবে 2 থেকে 3 মিনিট মতন আবার আমি ফুটিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে 3 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, এখানে আমি যে 2 কাপ জল ব্যবহার করেছিলাম সেটা কিন্তু ফুটতে ফুটতে প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। আর দেখুন, জলের কালারটিও কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি আর আরও একবার ঢাকা দিয়ে এইভাবে 5 মিনিট আমি রেখে দিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদেরকে 5 মিনিট পর গ্যাস থেকে নামিয়ে একটা সাইডে সরিয়ে নিয়েছি। আর এখানে কাপের মধ্যে আমি একটা ছাকনা লাগিয়ে নিয়েছি। এইবার এই ছাঁকনি দিয়ে আমি সম্পূর্ণ জলটাকে ছেঁকে কাপের মধ্যে নিয়ে নিচ্ছি। এই রেমেডিটি যে শুধুমাত্র আমাদের সর্দি কাশি বা কফের সমস্যার সমাধান করবে এমনটা নয়, শরীরকে ভীষণভাবে সুস্থ রাখতে আমাদেরকে সাহায্য করে। দেখুন বন্ধুরা, এখন আমি সম্পূর্ণ রেমেডিটাকে ছেঁকে নিয়েছি। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো বন্ধুরা, এখানে যে রেমেডি বা মহা ওষুধটা আমি বানিয়ে নিয়েছি সেটা কিন্তু শিশুদের ক্ষেত্রে এখানে 1 থেকে 1.5 চামচ দিয়ে দেবেন। আর সঙ্গে দিয়ে দেবেন এখানে 4 চামচ বিশুদ্ধ গরম জল এখানে মিশিয়ে দিতে হবে। যেহেতু শিশুদেরকে দেওয়া হবে, তার সঙ্গে এখানে অল্প একটু মধু মিক্সড করে দেবেন। মধু তো আমাদের শরীরের জন্য প্রত্যেকেরই ভীষণ উপকারী। এখন এই মধু মিশ্রিত এই রেমেডিটি সকালবেলায় খালি পেটে একবার দিন আর সন্ধেবেলায় আরেকবার দিন। আর বন্ধুরা, এখানে 4 থেকে 10 বছর পর্যন্ত বয়সী বাচ্চাদের জন্য 2 চামচ এই রেমেডিটা দিতে হবে। আর তার সঙ্গে অল্প একটু ঈষদুষ্ণ গরম জল দিতে হবে। আর অল্প একটু মধুও দিয়ে দিতে হবে, 1/2 চামচ মতো মধু দিয়ে দিতে হবে। তারপর এটা তাদের জন্য ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এবার দেখাবো প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তাদের জন্য এই রেমেডিটি 4 চামচ ব্যবহার করতে হবে। আর দিয়ে দিতে হবে এখানে 5 থেকে 6 চামচ মতন উষ্ণ গরম জল। আর লাগছে এখানে অল্প একটু টেস্ট অনুসারে লেবুর রস। আর যদি এখানে একটু মধু দিতে চান তো মধু দিতে পারেন, তবে যারা ডায়াবেটিক পেশেন্ট রয়েছেন তারা কিন্তু মধুটাকে স্কিপ করবেন। আর মধু যদি কখনো বাড়িতে নাও থাকে তাহলে এখানে আপনারা সন্ধক লবণ দিয়ে দেবেন। এখানে কিন্তু রান্নার লবণ বা বিট নুন দেওয়া চলবে না। ধন্যবাদ সকলকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটাতে কিছু আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন ফ্রেন্ডস রয়েছেন চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে নেবেন। তাতে করে আমি যাই আপলোড করি না কেন নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনিই পেয়ে যাবেন। আর যারা আমার পুরনো ফ্রেন্ডস রয়েছেন তারা এইভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট একদিন অন্য একটি ভিডিও নিয়ে। টাটা।